আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। জেনে নিন ঠান্ডা কাশি দূর করার ঘরোয়া উপায়। প্রিয় দর্শক, আমার রোগী মহোদয়, নেটদের দুনিয়ার জগতে বিশ্বের এই ভুবনে কলিকাতার চ্যানেল সাবস্ক্রাইব করেন যারা, সকলকে বলবো আমাদের নিত্য ভিডিও দেখার জন্য চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল আইকনে ক্লিক করলে প্রতি ভিডিও আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। বন্ধুগণ, শীতের শেষে গরম মৌসুম শুরু হয়ে গেছে, তার সাথে পাল্লা দিয়ে ঠান্ডা লাগা, সর্দি, গলা ব্যথা সহ অনেক সংক্রমণ রোগের প্রকোপ বেড়েই যায়। এমন পরিস্থিতিতে ঘরোয়া কিছু অনুশীলন করতে পারলে ঠান্ডা লাগা, সর্দি, কাশি, গলা ব্যথা, অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো সমস্যা সহজে দূর করা সম্ভব ঘরোয়াভাবে। বন্ধুগণ, জেনে নিন সর্দি কাশি দূর করার কিছু ঘরোয়া উপায়। নাম্বার 1, আদা। আদা এমন একটি উপাদান যা মানব দেহের জন্য প্রত্যেকটি রোগের বিরুদ্ধে কাজ করে। আদা কিভাবে খাবেন, কতটুকু খাবেন, কি পরিমাণ খাওয়া দরকার, সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। নাম্বার 1, শুকনো আদা 1 চা চামচ, সাথে হাফ চা চামচ দারচিনি গুঁড়ো, 1 চামচ মধু, 3টি মিক্স একসাথে করে লেপন করে যদি খেতে পারেন তাহলে সর্দি, কাশি, অ্যাজমা, বন্ড, হাঁপানির সমস্যা থেকে আপনি খুব সহজে মিলবে। অ্যান্টিবায়োটিক ওষুধের মধ্যে কাজ করবে এই খাবারগুলো খাওয়ার মাধ্যমে। তাই বিশেষ ধরনের চা নিয়মিত পান করতে পারেন। বিশেষ ধরনের চা বলতে দারচিনি পাউডার, 1 চা চামচ আদার রস অথবা শুকনো আদা পাউডার, সাথে লবঙ্গ এবং চা পাতা দিয়ে এই চাটা বানিয়ে খেতে পারলে আপনার দেহের বিষ, ব্যথা, সর্দি, কাশি, অ্যাজমা, হাঁপানি, ঠান্ডা লাগা, গলা ইনফেকশন, টনসিলের মতো সমস্যা সমাধান মিলবে বিশেষ ধরনের চা খাওয়ার মাধ্যমে। প্রিয় দর্শক, আমার বন্ধুগণ, রোগী মহোদয়, তাই দ্রুত সর্দি কাশি সারাতে আদার চা খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ। এরপর বলবো দারচিনি এবং লেবু, মধুর কথা বলবো। দারচিনি এবং মধু সর্দি কাশিতে একদম কাবু হয়ে গেছেন ওইসব ভাই বন্ধুদের জন্য, অনেকে কাশি সহজে কমে না, ওষুধ খেতে খেতে পাগল হয়ে যাচ্ছেন, কি সারাতে পারছেন না, তাদের সুস্থ থাকতে হলে আপনাকে কাশি বা ঠান্ডা ভালো করতে চাইলে আপনাকে করতে হবে দারচিনি, মধু এবং লেবু একসঙ্গে মিশিয়ে সিরাপের মতো করে বানাতে পারেন। আর নিয়মিত তা পান করলে যে কোনো সর্দি, কাশি, অ্যাজমা, হাঁপানির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং হালকা গরম পানির সাথে মিশিয়েও খেতে পারেন। বিশেষ করে একটি গোপন ফর্মুলা, ভিডিওর গুরুত্ব সহজে দেখবেন। গত কয়েক মাস আগে অ্যাজমা, হাঁপানি অর্থাৎ বুকের কফ দূর করার একটা ভিডিও ছাড়ছি। আপনাদের ভালোবাসায় অনেক হিউজ পরিমাণ এটাকে আপনারা গ্রহণ করছে। এই ফর্মুলা আপনাদেরকে বলে বিদায় নিব। বন্ধুগণ, বিশেষ করে যারা নতুন পুরাতন কাশিতে ভুগতেছেন, কাশির সাথে অল্প অল্প কফ বের হয়, ফুল কফ বের হয় না এবং শ্বাসকষ্ট হয়, রাতে ঘুমাতে পারেন না, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব মা বোনদেরকে বলবো, ওইসব বাবা ভাইদেরকে বলবো, এই ফর্মুলাটি আপনাকে একজন ডাক্তার অ্যান্টিবায়োটিক ওষুধের থেকেও বেশি কাজ দেবে। অন্তত অ্যাজমা, কাশির জন্য, সর্দি, ঠান্ডা লাগার থেকে আপনাকে বাঁচিয়ে তুলবে এই খাবার গোপন টিপসের মাধ্যমে। সেটি কী কী লাগবে একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। নাম্বার 1, গোলমরিচের গুঁড়া বা পাউডার, কতটুকু পরিমাণ? হাফ চা চামচ পরিমাণ। নাম্বার 2, শুকনো আদার পাউডার, বাজারে কিনতে পাওয়া যায়, না নিজে কেটে শুকাই নিয়ে রোদে শুকাইয়া পাউডার করতে পারেন। শুকনো পাউডার হবে 1 চা চামচ আদা, 1 চা চামচ হবে অরিজিনাল মধু। 4 নম্বরে বলবো তুলসী পাতার কথা। তুলসী পাতা এমন একটি ঔষধি পাতা, পৃথিবীর জমির যত ঔষধ, কফ, কাশি সিরাপ তৈরি হয়েছে তুলসী পাতা থেকে তৈরি হয়েছে বা তুলসী নির্যাস থেকে। যত কফ সিরাপ, তুলসী সিরাপ, বিভিন্ন কোম্পানি ব্র্যান্ডের
দামি দামি ব্র্যান্ডের যত সিরাপ বেরোয়েছে তুলসী পাতা থেকেই এবং বাসক পাতা থেকে। তো বাসক পাতা নাই বললাম, তুলসী পাতা কাঁচা রসটা হবে 2 চা চামচ। এই 4টি মধ্যে মিহিন করে মিশাইয়া আচার মতো চুয়ে চুয়ে খেতে পারলে তাদের সর্দি, পুরাতন 10, 15, 20 বছর কাশি ভালো হচ্ছে না, অ্যাজমা, ব্রনকাইটিস ভালো হচ্ছে না, কাশ থেকে দম বন্ধ হয়ে যায়, তাদের জন্য অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। এবং যারা ইনহেলার, নেবুলাইজার ইউজ করেন, অনেক মেডিসিন কাজ হচ্ছে না, তাদের জন্য গোমর ফর্মুলা অনেক গুরুত্বপূর্ণ। ভিডিও না টেনে স্কিপ করে দেখার জন্য অনুরোধ রইল। তাহলে আমার ফর্মুলাগুলো সংগ্রহ করে যদি খেতে পারেন তাহলে আপনার বুকের কফ, ঠান্ডা, সর্দি, কাশি, অ্যাজমা, ব্রনকাইটিস সমস্যা সমাধান মিলবে। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, পরিশেষ দীর্ঘ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।